ভাই আমাকে দেখে এই যে দেখুন, এগুলো পেয়ে যাবেন আপনার সাথে ৮,৫০০ টাকার বিনিময়ে প্রথম হিটের গাড়লগুলো। এটা এখন 7 মাস বয়স আর 3 মাস পরে হিটে আসবে। অনেকে আপনার এগুলো 8 মাসও তো দর্শক ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম। আশা করছি সকালে ভালো আছেন। আমি পিয়াস সাগর থেকে আমি মোহাম্মদ পিয়াস আছি। প্রতিদিনের মতোই আজকে আপনাদেরকে অল্প মূল্যে যে সকল ভাই বোনেরা গাড়ল খামার করতে যাচ্ছেন, ওনাদের অনেক বাজেট কম থাকে, তো আপনারা কোন বাজেটে কেমন গাড়লটা কিনবেন এবং আপনাদের একটা গাড়ল প্রতিষ্ঠিত একটা খামার করতে পারবেন এবং সেটা থেকে আপনারা বেকার ভাইয়েরা যাতে বেকারত্ব দূর করতে পারেন এবং সচ্ছল হতে পারেন, কোন কোয়ালিটি গাড়ল দিয়ে গাড়ল খামার শুরু করলে পারে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আজকে আসুন আপনাদেরকে আমি দেখাই যে কোন কোয়ালিটি গাড়লগুলো নিয়ে আপনারা সেই গাড়ল খামারটি করবেন এবং বেকারত্ব দূর করে সফল একটা গাড়ল খামারি হয়ে উঠবেন বা একজন খামারি হতে পারবেন। তো আসুন সেই গাড়লগুলো আপনাদেরকে দেখাই। জানি না আজকে ভিডিও কোয়ালিটি কেমন হবে, হয়তো একটু কাঁপাকাঁপি করবে, যেহেতু বুঝতে পারছেন আমি নতুন একজন ইউটিউবে জয়েন হয়েছি, গিম্বেল নাই, হাত দিয়ে ফোন ধরে ভিডিও করা হয়। তো আসুন পিছন পিছন দেখাই। ঠিক আপনারা যেই কোয়ালিটি গাড়লগুলো নিয়ে শুরু করবেন সেটা হবে হাইক্রস জাতের প্রথম হিটের যে গাড়লগুলো, মানে এখনও হিটে আসে না, অল্প দিনে আসবে, অল্প প্রাইসের ভিতরে যে গাড়লগুলো নিতে পারবেন সেই গাড়লটা আপনাদের কাছে আমি দেখাই ইনশাআল্লাহ। আসুন, এই যে চলে যাচ্ছে, আমাকে দেখে দৌড় দিছে। আসলে কি, এরা তো অনেক বুঝতে পারছেন দলবদ্ধ, কিন্তু মানুষ দেখলে ভয় পায়, সে যে কাউকে দেখলে ভয় পায় আর কি। তো আসুন দেখাই ধীরে সুস্থে। দেখতে পাচ্ছেন এই বিয়াশাগুলোতে অ্যাভেলেবেল, আপনারা যে কোনো টাইম আসলেই সব রকমের গাড়লগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন, একটা হাইক্রস জাতের বাচ্চা, 7 মাস বয়সী বাচ্চা। এই যে তো দেখুন, এই যে আপনার এটা হচ্ছে একটা 7 মাস বয়সী মেয়ে বাচ্চা। এই গাড়লগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন পিয়াসাগর থেকে এবং অল্প মূল্যের ভিতরে পেয়ে যাবেন, এগুলো রিজনেবল প্রাইসের ভিতরে। দেখুন গাড়লটার বৈশিষ্ট্য কেমন হবে, একটা হাইক্রস জাতের মা গাড়ল কোয়ালিটিটা কেমন হবে দেখুন। এই যে দেখুন পিছন সাইডটা দেখে নিন, লেজ কোয়ালিটিটা, এই যে লেজ হবে হাঁটুর নিচে এবং রিজনেবল প্রাইস। এই যে দেখুন অনেক শক্তিশালী, তো এই কারণে আর কি নটাপটা করছে, ভয় পাই আমাকে দেখে। এই যে দেখুন এগুলো পেয়ে যাবেন আপনার সাথে ৮,৫০০ টাকার বিনিময়ে প্রথম হিটের গাড়লগুলো। এটা এখন 7 মাস বয়স আর 3 মাস পরে হিটে আসবে। অনেকে আপনার এগুলো 8 মাসও বলবে, এখন 7 মাসের উপরে আছে, 7 মাস প্লাস 8 মাসের ভিতরে এটা। তো এই একটা গাড়ল গেল কোয়ালিটি, ওই যে আরও আছে ওই সাইডগুলোতে, এগুলো সব নিতে পারবেন। তো আসুন আমরা দেখাই কোয়ালিটি ফুল গাড়লগুলো দেখাই। আসুন, এই যে একটা গাড়ল, এটা হচ্ছে একবার বাচ্চা দিছে বা দ্বিতীয়বার বাচ্চা দিবে, এটা একবার করে বাচ্চা দেওয়া এগুলো। এই যে দেখুন হাইক্রস, একবার বাচ্চা দিছে বা দ্বিতীয়বার দিবে। এই যে কত সুন্দর কোয়ালিটি ফুল, 4 দাঁত, একবার বাচ্চা দিছে বা দ্বিতীয়বার দিবে। এই গাড়লগুলো পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটা আস্কিং মূল্য দিয়েছি 13,500 টাকা। আপনার আলোচনার সাপেক্ষে আর কম রাখবো। যখন কোনো ভাই 10 পিস 15 পিস 20 পিস বা 50 পিস নিবে তখন অবশ্যই কম রাখবো। এই যে দেখুন চলন্ত অবস্থায় দেখুন। আসুন দেখুন একটা মুন্ডি পাঠা, 2 দাঁতের মুন্ডি পাঠা। এই যে এটা 2 দাঁত, এটা বয়সে 2 দাঁত মুন্ডি পাঠা। এটা লাইভ ওয়েট প্রায় 40 কেজির কাছাকাছি, 40 কেজির কাছাকাছি লাইভ ওয়েট পেয়ে যাবেন এটার। এটা 2 দাঁত বয়সে। এই যে দেখুন লেজ কোয়ালিটিটা দেখে নিন, হাই লেজ অরিজিনাল। এই যে এটাও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখছেন কত সুন্দর কোয়ালিটি। এই যে তো যে সকল ভাইয়েরা আপনারা গাড়ল খামার করতে চাচ্ছেন অবশ্যই গাড়ল খামার ভিজিট করবেন, গাড়লগুলো দেখবেন, শুনবেন এবং ভালো করে যাচাই বাছাই করবেন, তারপরে গাড়ল ক্রয় করুন। কারণ অনেক আছে, বাংলাদেশে প্রতারকের কোনো অভাব নাই।
আপনারা বাংলাদেশে কোনো সময় প্রতারকের অভাব পাবেন না। তো যেখান থেকে গাড়ল কিনেন না কেন, দেখে শুনে ভালো করে যাচাই বাছাই ফার্মটা দেখবেন, শুনবেন, তার ট্রিটমেন্ট সম্পর্কে জানবেন, A to Z জানবেন, তারপরে গাড়ল ক্রয় করবেন। আশা করছি আপনারা আমার ভিডিওগুলো দেখলে পারে অবশ্যই কোনো না কোনো আইডিয়া পাবেন, ধারণা পেয়ে যাবেন। সো আমার মনে বলে গাড়ল খামারে ভিজিট করবেন, তারপরে গাড়ল ক্রয় করবেন। আর আপনারা আমার মেহেরপুর চুয়াডাঙ্গার ভিতরে গাড়ল খামারের অভাব নাই, আপনারা সবগুলো খামার ভিজিট করবেন, আমার খামারে ভিজিট করবেন, তারপরে গাড়লগুলো কিনবেন। যে আমার খামারে আসবেন বা যেই খামারে যান না কেন, গাড়ল কিনতে হবে এমন কোনো কথা না। সব ফার্মগুলো আপনারা ভিজিট করবেন, গাড়ল দেখবেন, শুনবেন, যেখানে ভালো লাগবে এবং দামে কম পাবেন সেই কোন জায়গা থেকে আপনারা গাড়লগুলো ক্রয় করবেন, তাহলে আপনারা কখনো ঠকবেন না ইনশাল্লাহ। আমার বাসা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, চরলিয়া গ্রাম। এটা বলা হয়েছিল না, যেহেতু বলে দিলাম। আর আমার মোবাইল নাম্বারটা দিয়ে রাখছি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। নাম্বারটি হলো 01792627045। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। তো আসুন আরও দেখাই। এবার আপনাদেরকে দেখাবো বাচ্চা গাড়লগুলো। সবগুলা দৌড় দিয়েছে, ওই মাঠে চলে গেছে সবগুলা। আসুন আমরা যাই পিছন পিছন। আপনাদের একটা মা গাড়ল দেখায়, সাথে বাচ্চা পেয়ে যাবেন, হাই ক্রস জাতের মা গাড়ল, এবং 2টা করে বাচ্চাও আছে সাথে। এগুলো আপনারা পেয়ে যাবেন অল্প মূল্যে। যদি কোনো ভাই 1-2টা নিতে চান, সে তুলনায় হয়তো বা দামটা একটু বেশি আসতে পারে। তবে যদি আপনার যদি দল মানে লট হিসেবে নেন, 10টা 15টা 20টা 25টা, সেখন আবার আপনার হচ্ছে একটু দামটা কম রাখতে পারবো এবং রিজনেবল প্রাইস হবে। এই যে দেখুন, এটা আপনারা জানেন যে আমি 430 টাকাতে লাইভ ওয়েটও দিয়ে থাকি গাড়লগুলো। যে 2টা বাচ্চা আছে, মা আছে, এগুলো পেয়ে যাবেন। আসুন যাই আমরা ওইদিকে গিয়ে ধরে দেখা একটা একটা করে। যে দেখুন দর্শক বন্ধুরা, এই গাড়লটি দেখুন, এটা 2টা বাচ্চা আছে। এটা একটা হাই ক্রস জাতের মা গাড়ল, এটার সাথে 2টা বাচ্চা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আপনারা পিয়াসাগর থেকে সবসময় মা গাড়লগুলো পেয়ে যাবেন, সাথে বাচ্চা আছে, বাচ্চা ছাড়াগুলো আছে, সবগুলো আছে আর কি। এটাও 2টা বাচ্চা, একটা বাচ্চা ওই সাইডে আছে আর একটা এখানে দুধ খাচ্ছে। এই যে দেখুন কত সুন্দর। এটার প্রথমে 2টা বাচ্চা দিচ্ছে হাই ক্রসে। হ্যাঁ, এই যে এই গাড়লগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে লেজ দেখুন, হাঁটুর নিচে বাচ্চা। এই যে 2টা বাচ্চা দেখুন, 2টা বাচ্চা এক জায়গায় হয়ে গেছে, একই রকম হয়েছে 2টাই। অনেকটা খরগোশ আছে না, খরগোশ টাইপের বাচ্চাগুলো। এই যে দেখুন অনেক শক্তিশালী। এই যে এই গাড়লগুলো পেয়ে যাবেন রানিং অবস্থায়। দেখুন এই গাড়লগুলোর আপনার দাম আসবে 15,500 করে মা বাচ্চা মিলাই। তবে আপনার যদি কোনো ভাই লট হিসাবে 10-15 পিস নেন, তখন আরও দাম কম রাখা যাবে ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই যে দেখুন আপনারা গাড়লগুলো দেখে নিন, অ্যাভেলেবেল। এই যে একটা বাচ্চা ক্রস জাতের, 1-1.5 মাস বয়স বাচ্চাটার। এগুলো এখন বিক্রয়ের জন্য উপযুক্ত হয় নাই, ইনশাল্লাহ আরও 2-3 মাস পরে বিক্রয়ের জন্য উপযুক্ত হয়ে যাবে। একটা বাচ্চা চলে যাচ্ছে দৌড়ে, ওটা আপনার বিক্রয়ের জন্য উপযুক্ত হয়েছে। দেখুন আপনারা গাড়লগুলো অনেকগুলো অ্যাভেলেবেল আছে ফার্মে। আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, দেন তারপরে গাড়লগুলো দেখে শুনে ক্রয় করবেন। আর আপনারা বাসায় হোম ডেলিভারিতেও পেয়ে যাবেন গাড়লগুলো। দেখুন আপনাদেরকে আমি এই গাড়লটার বৈশিষ্ট্য দিই। এটা একটা অরিজিনাল বাচ্চা, এই যে চলে যাচ্ছে, অরিজিনাল বাচ্চা গাড়ল, 6 মাস বয়সী, 100% বাচ্চা ছিল ওটা। ওই বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। ওই বাচ্চাগুলোর মূল্য আসবে 8,000 করে। 6 মাস বয়সী বাচ্চাগুলো 8,000 টাকা অরিজিনাল। এই যে দেখুন 8,000 টাকা বিনিময়ে এই গাড়লগুলো পেয়ে যাবেন। এই যে অনেক সুন্দর একটা কোয়ালিটি, 8,000 টাকায় এই গাড়লগুলো পেয়ে যাবেন। 6 মাস বয়সী বাচ্চাগুলো 8,000 টাকা করে আসবে ইনশাল্লাহ, এগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন এটা কীভাবে খাওয়া দাওয়া। আসলে কি আমাদের মাঠগুলো ঘাস কম, এই ধানের মাঠ তো, এই ধান টানগুলো কুড়িয়ে খাই, তারপর এদের স্বাস্থ্যটা খুবই ভালো থাকে। দেখছেন কত সুন্দর একটা কোয়ালিটি। জানি না ভিডিও কোয়ালিটিগুলো কেমন হচ্ছে, আসলে কাফাকাফি করছে, অন্যান্য চ্যানেলের মতো অত সুন্দরটা ভিডিও কোয়ালিটি হচ্ছে না হয়তো। তবে আমি সর্বোচ্চ চেষ্টা করছি, যেহেতু গিম্বেল নাই, বুঝতে পারছেন। তো অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আর সামনে এগাইতে পারি। এই যে দেখুন গাড়লগুলো, সবগুলো রকমের গাড়লগুলো পেয়ে যাবেন আপনার, অরিজিনাল, হাই ক্রস সবগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন এটা 100% মুন্ডি পাঠা, এটা একটা পাঠা। এই যে পাঠাটা পেয়ে যাবেন আপনারা। এটা দেখালে 2টা দাঁত হয়েছে অথবা দাঁত হয় নাই, এই কোয়ালিটি। পশম কাটা আছে, আপনারা নিয়ে গিয়ে পালতে পারবেন পাঠা ব্রিডিংয়ের জন্য। এটা একদম 100% মুন্ডি, এটাতে কোনো শিং নাই, একদমই 100% মুন্ডি। এই কোয়ালিটি পাঠাগুলো আপনারা সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল থাকবে। এই যে পাঠাটা লেজ কোয়ালিটি, এই যে
আর এই যে বডি কত সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে দেখুন। আর এই যে একটা হাই ক্রস মা গাড়ল প্রেগনেন্ট, এই যে কোয়ালিটি ফুল, এক কথায় অনেক সুন্দর কোয়ালিটি। এই যে এগুলো পেয়ে যাবেন, এগুলো 13,500 করে পড়বে। এই গড়গুলো 13,500 টাকার বিনিময়ে এই গড়টি পেয়ে যাবেন। আলোচনা সাপেক্ষে আরও কম রাখবো ইনশাল্লাহ। আর এই যে একটা হাই ক্রস, একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের জন্য প্রেগনেন্ট, 2-3 মাসের মতো প্রেগনেন্ট হয়েছে। এই গড়গুলো পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কমেন্টস, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি। আসুন আরও দেখাই। এই যে দেখুন, আমরা যদি বাগানের ভিতরে আটকায় ভিডিওগুলো বানাই তখন কোনো সমস্যা হয় না। এই যে আরেকটা মুন্ডি পাঠা, এই যে শিংওয়ালাগুলো চলে গেল, মুন্ডিটা আছে এখানে। এটাও মুন্ডি পাঠা, এটা শিং আছে ছোটো ছোটো। এই যে দেখুন, লেজে একদম 100% কোয়ালিটি ফুল। এই যে লেজ দেখুন, 100% গাড়ল এটা, এগুলো পেয়ে যাবেন। দেখছেন কত সুন্দর কোয়ালিটিটা। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা দেখলেন সব রকমের গাড়লগুলো দেখালাম আপনাদেরকে। মুন্ডি ফাটা দেখাইছি, হাই ক্রস মা গাড়ল, প্রথম হিটার হাই ক্রসগুলো দেখাইছি, অরিজিনাল বাচ্চা দেখাইছি, আরও সব রকম কোয়ালিটিগুলো দেখাইছি। আশা করছি আপনারা সব রকম গাড়লগুলো দেখছেন, অবশ্যই কোনো না কোনো ধারণা নিচ্ছেন, অবশ্যই দাম সম্পর্কে ধারণা দিছি এবং লো প্রাইসে গাড়লগুলো দেখাইছি। আস্কিং প্রাইস বলছি, আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ আরও কম রাখবো। তো অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করে আসবেন, তাহলে আমি এই গাড়লগুলো অবশ্যই আপনাদেরকে দিতে পারবো। আর আশা করছি আপনারা কেউ কোনো সময় আমার দ্বারা প্রতারিত হবেন না, আর গাড়লগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো সকালে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরের একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।